নিয়েছিল এই এই যে এটা প্লে এইভাবেই চেক করা যায়। এতটা প্লে এতটা ক্লিয়ার থাকতে হবে সবসময়, না হলে আবার ঘুরে ধরে নেবে। ঠিক আছে, তো এইভাবে সব পিস্টন চেক করা হয় ঘুরিয়ে এইভাবে। ঠিক আছে, এটা পুরো কমপ্লিট ক্রেনটাই চেঞ্জ হয়ে গেছে। দিয়ে এরপরে একে পুরো ব্লক নামিয়ে কাজ করা হচ্ছে, দিয়ে পুরো রিং চেঞ্জ হচ্ছে। এর বোর সব ঠিক ছিল, তবু বোরের ভিতরে একটু সামান্য লেদওয়ালাকে ডেকে হর্নিং চালানো হয়েছে। ঠিক আছে, প্রত্যেকটা পিস্টন এভাবে চেক করে দিতে হবে। এভাবে এই প্লেটে যদি না থাকে তো আবার ভরি করে দেবে। এই বিডিংটা মিনিমাম 85 থেকে 90 পর্যন্ত টাইট দেওয়া যায় টক রেস দিয়ে, 85 থেকে 90।